কাস্টমার অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা কিছুদিন আগে আমার কাছ থেকে রিপেয়ার করে নিয়ে গেছিলো। দোকানে এসে কাস্টমার প্রচণ্ড রাগারাগি করছে যে কদিন আগে আমি গ্রাইন্ডিংটা সারিয়ে নিয়ে গেলাম আর চলছে না কেন। এই মুহূর্তে কাস্টমারকে আমি একটা কথাই বললাম, যদি আমার কোনো ফল্ট হয়ে থাকে, অবশ্যই ফল্ট হতেই পারে, আমি সেটা ফ্রি সার্ভিস দেবো। এখানে মেশিনটা অন হয়েছে না। কাস্টমার যেটা সারিয়ে নিয়ে গেছিলো এর গিয়ার প্যানেলটা চেঞ্জ হয়েছিল, যদিও ভিডিওতে ভালো করে বোঝাইছে না, কিন্তু আবঝ করে গিয়ার প্যানেলই চেঞ্জ লেখা আছে। এটা কাস্টমারও স্বীকার করেছে। এখন টেস্ট করতে এটা তারের প্রবলেম ধরা পড়লো। হয়তো তারটা কোথাও থেকে পাঞ্চ হয়ে গেছে, পাঞ্চের জায়গাটা কেটে বাদ দিয়ে নতুন করে লাগিয়ে দিলেই মেশিনটা আবার ওকে হয়ে যাবে। মেশিনে এমনি কোনো ফল্ট নাই। এই মুহূর্তে কাস্টমার যেহেতু আমার সামনেই দাঁড়িয়ে আছে, কাস্টমারকে একটা প্রশ্নই জিজ্ঞাসা করলাম, আমার ফল্ট কোথায়? কাস্টমার তো চুপচাপ। এটা করে দেওয়ার জন্য আমি কাস্টমার কাছে কোনো টাকা নিই নাই। তোমরা কমেন্টে জানাবে আমি ঠিক করেছি না ভুল করি। যাই হোক, সকলে ভালো থাকবে।